হে এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। তো গত বেশ কয়েক মাস ধরে তোমাদের সাথে সেরকম কোনো ভিডিও পোস্ট করা হয় না। তো রিসেন্টলি আমি রেনের দুটো প্রোডাক্ট পারচেস করেছিলাম, ভাবলাম এটারই রিভিউ প্রোডাক্ট দিয়ে আবার শুরু করা যাক। এই প্রোডাক্টটা কম্বো অফারই ছিল এবং আমি পেয়েছি মাত্র 199 রুপিসের রেনের কাজেল এবং রেনের আইলাইনার। আইলাইনারটা প্রাইস দেখলাম লেখা ছিল 450 রুপিস, সেখানে আমি দুখানা একসাথে 199 পেতে ভীষণ খুশি হয়ে গেছি। আর সেই আনন্দে এটার রিভিউ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। রেনের কাজেল আমরা সবাই জানি ভীষণ ভালো, আর এটা দেখলাম লেখা রয়েছে লাস্ট আপ টু 24 আওয়ার্স। তো আমি একদিন ইউজ করে তোমাদেরকে অবশ্যই জানাবো ইন ডিটেলস এটা কতক্ষণ লাস্ট করছে। আর এইটা কিন্তু আমি ডিসকাউন্টেড প্রাইসে কিনেছিলাম ক্রেড অ্যাপ থেকে। ক্রেড অ্যাপে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রোডাক্টের ওপর বিভিন্ন ডিসকাউন্ট দেয়, তোমরাও চাইলে একবার ট্রাই করতে পারো। আর ট্রাই করে কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর অবশ্যই আজকে জানিও ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। টাটা।